হাই বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু আওয়ার মিনি ব্লগ। আমরা এখন আছি চেন্নাই এক্সপ্রেসে। বাকি ফ্রেন্ডরা চলে এসেছে। বুঝে গেল, বুঝে গেল। আমি ফুল সাবস্ক্রাইব, হাফ সাবস্ক্রাইব, কোনো সাবস্ক্রাইব করিনি। বাহ, चीटिंग करता है तू। বাহ। মনে পড়লে করে দিব। তো এখন যাব সবাই মিলে খাবার খেতে। তার আগে দোকানের নামটা জেনে নেওয়া যাক। তো দোকানটার নাম হলো চেন্নাই এক্সপ্রেস, যেটা হলো কলেজ পাড়ায় আছে রায়গঞ্জে। ভেতরে ঢুকেই মেনু কার্টে এত সুন্দর সুন্দর খাবার দেখে ফটাফট খাবার অর্ডার করে নিলাম। তারপর ফ্রেন্ডরা একসাথে থাকলে যা হয়। দোকানটা সাজেশন করার জন্য প্রিয়াঙ্কাকে এখন থ্যাংক ইউ জানানো হচ্ছে। আর মজা করতে করতে বন্ধুরা আমরা কি কি খেলাম আর এরপর কি করলাম সেই সমস্ত কিছু জানতে হলে তোমাদের সেকেন্ড পার্টটা দেখতে হবে।